দুটো টানা টানা ছুটি দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা ছুটি দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। কখনো সাজে না, কখনো সাজে না, কাজলও বলে না, কখন ডুবে টানা টানা ছুটি দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা ছুটি দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছি, তা কি দেখতে কয়াল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সর বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি পাড়ার 4-5টা শালা খিরিজ গাছের ডালের উপর উঠা ছাপাচাপি শুরু করতে। সেদিনে মা কালীর কি ধরা, ডাল ভেঙে নিচে ফেলে দেবে না, এক শালা ডুবে গিয়ে ভুস্কো ছেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে অমনি পাড়ার শালার আগে হাজির হবে। জানো বাবা খেলে কল পেয়েছে, মাইটি দা বিয়ে করে খুব টেনশন আছে। বউটা অনেকক্ষণ করে গেছে, বউটা গেল কোথায়? ফুর্তি বন্ধ কর। কেন রে বানর? তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে একা শুয়ে শুয়ে কুস্তি করবো? আমরা দুজনে জমজ ভাই। ওর নাম লালটু, আমার নাম ফল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, ওর যা হবে আমারও তাই হবে। ওর যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। দাদা গোপন কথা কি বলবো, ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার সেই মুহূর্তে ইচ্ছে না থাকলেও শরীরের মধ্যে এমন অনুভূতি দেখা দেবে যেটা চুম খেয়ে ম্যানেজ করে নিতে হবে। এইবার তুই ভাব, কি তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি, তা আমার শরীরের মধ্যে কি হচ্ছে বুঝতে পারছিস? কি হচ্ছে? ওই জন্য বলি তুই যেন বিয়ে করেছিস আমার সেরকম বিয়ের ব্যবস্থা কর। এই দেখ গরম ফ্যান খাইয়ে না কুকুরের মতো চিপ খুঁজে দেবো। কেন? তোর বিয়ের বয়স হয়েছে না? ওরা দুজনে মাত্র 5 মিনিটের ছোট বড়। ও পৃথিবীতে ঢুকেছে, ওর পিছনে পিছনে আমিও পৃথিবীতে ঢুকি। তোমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়নি। ওরে এখনো হয়নি। তুমি যেরকম বিয়ে করেছো ভদ্র ছেলের মতো বউটা ঘরে রেখে দিয়ে আর বাইরে কাজে চলে যাও। এই টেঙ্গার মতো কথা বলবি নি, কাজে যাচ্ছ। আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের পাকার ঘরে রং করবো, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন ধরবে, আর আমি কি দোয়ার কি গিয়ে আচার খেয়ে পড়বো? দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি কাজে চলে যাও, আর তুমি ফিরে এলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো। আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই সুটকি মতো বৌদিটা। ঠিক আছে আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, কাজ থেকে ঘুরে এলে হয় আজকে রাত্রে নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে বলে। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ গো, ঠাকুর পোষেন আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো। ও তো আমার করাচ্ছে। দেখুন দা, দু ভাই কি কায়দায় চলতেছি, আমি যেখানে মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবো। এইবারে তুই বল, তুই 1 সপ্তাহ বিয়ে করে বউটা নিয়ে এনজয় করছিস, আর সেই 1 সপ্তাহ আমি যে বালিশটা জড়িয়ে ঘরে আগে আগা ধনঞ্জয় হয়ে যাচ্ছি। আমি কোথায় সংসার করতে এসেছি তুমি বুঝিবে না, ওই জন্য আমরা দুই ভাই কেউ ফাঁকাই বেরোই না। ঠিক আছে, তোদের ভালো জন্য কাজে চলে যাচ্ছি, তবে শেষ কথা বলে যাচ্ছি, আমি কাজ থেকে যতক্ষণ না ফিরে আসবো তোদের দুজনের মাঝখানে যেন সেই বড় পাবালিশটা সব সময় থাকে। ওর কথা আমি শুনবো তাই না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই। ও কথা বলে না শোনা। এই যে চারদিকে চমক করছো কেন, কি হয়েছে? কি একটা আবদার করবো। ও মা, কি একটা দাও না। তা কি দেবো? হাম। তা আমি কি মা শীতলা তোমার হাম দেবো? তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার বনবিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা।
তুমি চাল তারা চাল, তুমি কুলের চাননি, তুমি মটরের ঘুগনি। থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুমঘুমে দোকান পেতেছো? শুনি শোনো মাঝি কেন মনে করি গুনি গুনি কথা যেন গান হয়ে যা। ও মাতা সাপি যদি পাইতাম তারে আদর করিতাম। নিশিরাতে আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। দুজনে খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছি আজ 1 সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ি ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরি তবেই আমি যাবো। চলে গেল। কায়দা বলে বেরিয়েছি, কায়দা আর হয়েছে মাটার খেয়ে মুখটু কাল ছিটে দাগ করে নিয়ে ঘুরতে দিই। ওরা আমার বুঝি বাজি সকলে কাজে পাঠিয়ে দিয়ে 2 লোক মনে হয় ঘরের ভিতরে চুমখা গাই করতেছে। আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে, আর সামনে যা দেখা পাচ্ছি তাদের চুম খাচ্ছি। গাছ কারেন্টের পোস্টার এমনকি ভালো ভালো মেয়েরা আসছে, ওদেরও ধরে চুম খাচ্ছি। ওরা মেরে মুখটু ফুচকার মতো ফুলিয়ে দিয়েছে। কি বলবো দাদা, বাসে উঠেছি, আমার সামনে একটা 60 থেকে 70 বছর বয়স্ক ঠাকুমা দাঁড়িয়েছিল। আনকন্ট্রোল হয়ে গিয়ে কন্ট্রোল করতে পারেনি, আর সেই বুড়ির জড়িয়ে ধরবুনি। পাশে মেয়েরা ছিল, কিল ঘুষি লাথি মেরে বাস থেকে ফেলে দেবে না। কাজে আমি আর যাবো রে দাদা, ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাবো। চলে গেল। আমি চায়না ভ্যানে যাবো। বাবা এই মার খেয়ে আসছি, পাশে ফিরে মেয়ে দাঁড়িয়ে আছে। অমুক আর হবো নি বাবা, মুখ টুক কাল ছিঁড়ে দাগ হয়ে গেছে বাবা। ইয়ে বাবারে বলতে বলতে আমার জীবের অজগর সাপের মতো প্যাঁচ দিচ্ছে কেন? তাহলে দাদা বৌদি কি ঘরে ফিরে চুপ খাওয়া যাচ্ছি? ইয়ে বাবা, আমার শরীরে হচ্ছে কেন? আমি তো কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছি। ও বাবা রে, তোমার খবরে খারাপ আছে, আমার কিছু করার তুই আমার চুল খালি কেন? না না, একটা চুমখা চটকে এসেছিল, চটকাটা কেটে গেছে। চুল খাওয়া চুটকা? হ্যাঁ, হ্যাঁ। বল কেন চুল খালি? আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোরা গায়ে পড়ে ঝামেলা করি। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করে চড়ি লাল করে দেবো। দেখো না কি করেছে। সে কি তোমার ভালো লিপস্টিক কি ভটকে গেছে? কেন বলদিনি হাত বেইমানি করতে, যা তার চুম খাতে আর মাল খাতে দরকার নেই, গামছা দিয়ে হাতে বেঁধে রাখবো। কেন এরম করতেছি, কেন যাচ্ছ তুমি ধরে, কেন মাল খাতে? আমার বলতে বলতে তো আবার শুরু হয়ে গেছে। তারা মনে হয় ঘরের ভিতরে ফিরে খুঁজি না না শুরু করবি। আমার কিছু করার নেই, তোমার খবর খারাপ। আমি কি করে ছাড়বো দাদা বৌদি? না ছাড়লে আমি কি তোমার ছাড়তে পারবো? তোমার কিছু হয়েছে? আমার কিচ্ছু হবে। তোমার কোনো রোগ আছে? আমার কোনো রোগিনী। তবে তুমি কিছু খাবে? হ্যাঁ, আরেকবার তোমার চুম খাবো। আমি বুঝতে পেরেছি, ভালো হয়েছে। তুমি জুতোর বাড়ি খাবে। তিলতলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। ওরা ঘরে চুম খাচ্ছে আর আমি রাস্তায় কুস্তি করে মার খাচ্ছি। কাজে আমি যাবো রে দাদা, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো। দাদা, ও বৌদি, বৌদি, ও ছুটকি বৌদি, আজ তোমাদের মার খেতো বলছে। কি ব্যাপার এত রাতে সে
চিৎকার চেঁচামেচি করছো কেন? মুখে কি হয়েছে? ওমা, কেমন ব্যাঙের মতো কোকো করে দেখো। মুখে হাত চাপাচ্ছো কেন? মুখে দেখি ঠাকুরপো, তোমার দাঁত কি হলো? একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে। নিশ্চয় তার সঙ্গে দুষ্টুমি করেছিলে? আমি দুষ্টুমি করতে দিই, আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে আর দুই লোকে ঘরের ভিতর দক্ষ শুরু করে দাও। তুমি জানলে কি করে? বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে না। কালকে দুপুরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল। ওমা, তার মানে তুমি লুকে লুকে দেখো? আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। তখন আমি খাটে শুয়েছিলাম, আমার জীব এমন ভাবে অজগর সাপের মতো প্যান মারছে, আমি কন্ট্রোল করার জন্য তো খাটের পায়ে নিচু হয়ে চুম খেয়ে ম্যানেজ করে নিয়েছি। ও ঠাকুরপো, তুমি আর লজ্জা দিও না। তুমি কিছু খাবে? হ্যাঁ, মুখ খুলে দেখি খাবো। এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও। যদি খাওয়া নিচ্ছে তাকে থাকবেনটাও খেয়ে নিতে শুয়ে বলি। ঠিক আছে, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, শুয়ে পড়ো। কালকে সকালে আমি তোমার ডাক্তারখানায় নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, তোমরা গিয়ে শো, তোমাদের ভালো হবে। তোমরা নতুন বিয়ে থা করেছো, তোমরা শো। দাদা, তুই আমার তাঁতে ভেঙেছি রে, তো তাঁতের বারোটা আমি হবা। কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীরটা আচমকে এরম ঝাঙ্কার মেরে উঠলো কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছি? দাদা, তুই আমার দাঁত ভেঙেছি, তোর 32টা দাঁত আমি 50 রকম ভাবে ভাঙবো। হ্যাঁ গো, তুমি মাঝে মাঝে এমন করো না গো। কোন দিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে গেছি। ও কথা বলি না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসারই করিবে না। তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাই তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো। সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো। সবে 1 সপ্তাহ বিয়ে হয়েছে, মুখে জানো মুখোশ বেঁধে আছে। সদ্য ঘুমোবে, ঘুমোতে আর শরীর ফুলবে। আমার দুঃখের কথা বুঝবে না। ঠিক আছে, ও ঘুমোই ঘুমো, আমি চুরি করে চুম খেয়ে নেবো। মুখে যদি এলআইসি করা থাকে ঠোঁটটা নিয়ে যা, নইলে ফেটে চৌকি হবে। চলো চলো। হ্যাঁ গো, এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন? আমি মারিনি সোনা। তাহলে ঘুষিটা কে মারলো? আমি কিচ্ছু জানিনি বাবা। না কাঁদে না সোনা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। এই দেখো, মুখে করে ঘুষি মেরে শোনা কাঁদে না কাঁদে না, বানার কথা কেন? কেরাম দিলুম, ভালো সংসারটা হয়ে গুছিয়ে দিলুম। তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তোমার আর জ্বালাতন করবনি। এ মনে হয় কচি জানোয়ারের কাজ। ও আমার সংসার করতে দেবে না। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়। তোরও আমি সারা রাত ঘুমোতে দেবো না। মুসারি কন্ঠ ছিঁড়ে গেল, পালা হয় গাড়িটা, কিষান ট্রেন ছিঁড়ে গেল। এই তো সেই মেয়ে। কে তুমি? মানে তোর মমতা। এই তো সেই মেয়ে, মেরে আমার হাত ভেঙে দিয়ে মনে রাখা পোষে না। ভেটে মতো মেয়ে তো রাগ কন্ট্রোল করতে পারে না, মাথায় উঠে গেছে। ঠিকানা খুঁজে খুঁজে আমাদের বাড়ি অব্দি চলে গেছে। তোমরা কেউ চেনোনি? খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। সকালবেলা ব্রাশ টাশ করে ফিট হয়ে আরো 4-5টা দাঁত আমার ভাঙবে বলে। কি বলতে ঠাকুরপো, তুমি কার গায়ে হাত দিচ্ছ? জানো ওকে? কি ওটা? ও তোমার বান্ধবী। মমতা, এই তো ঠাকুরপো। জানিস কি অসভ্য? বড় বড় ছেলে কোথায় কি একবার হয়ে গেছিল? না বলবে না, সব বলবে। জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চমকেছে। তুই এত ছোটা, তুই তোর বৌদির বান্ধবী ধরে চুমকাচ্ছিস।
আমি বাজাতে তুই আর চাকে কাঠি দিলে ফোটাবো তো এই কোথায় ফুল ফোটাচ্ছি? তুমি যদি মৌচাকে কাঠি মারো আর এখানে মৌমাছি ঘুরতে দিয়ে কি হুল ফোটাবে না? বলছে তুই বুনো আমি বাজাতে তুই আর চাকে কাঠি দিলে ফোটাবো তো কিসের ভাই? ওরে জানো আর চেপে যা চেপে যা। বাড়ির তো তা ঘটেছে, বাইরের লোক যেটা জানি। ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যা। মেয়েদের মামা এরা হলো পশুর এই দুই ভাইয়ের একই কারবার মানে? তুমি বুঝবে না, আমরা দুজন তো জমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়। বাইরে দুজোর গিরত, ঘরেতে বইয়ের ভেড়া। ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া। হ্যাঁ, তোর মতো নিজের বই আর ধারা হয়েছে, বিরাট গর্ব। তোর মতো বাইরে ছোটাবি করি দন্ত ভেঙে ঘরে আসি। না গো বৌদির ভেড়া বলে আমার ভুল। ও যা চেহারা ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল। এদের মামা এরা হলো পশুর সমান। বিনা দোষে কাটিমা, দু ভাইয়ের একই কারবার। কেন? তোর জায়গায় আমি হলে তো আমি বিষ কিনতাম। এ বাবু তুই ভালো হবে, তুই বিষ খাবে কেন? হ্যাঁ, খাবো। তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় আমাকে একটা চুম খাও। কোথায় চলে গেলে মৌচাক যাবে ঝুলে। এই মৌচাক ঝুলে যায় মানে? এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটালটা চলে যায় মৌচাক তেমনি ঝুলে যায়। কচি মাসে হয় না রে আপন গায়ের লেখে সময় হবি কেউ দন্ত হবে। তুমি লালটু সে কি রে? চলো ছোটে কানে। তুমি যা বাড়ে পেলে তোমার ঝুঁকতে হবে না, ভগবান এই পিছনের চুলকোটা ধরে তোমার এমনি ঝুঁকিয়ে দেবে। কোটাল চলে গেলে মৌচা যাবে ঝুলে। আমি তোর ভাই না, আমি তোর তো ভাইরা ভাই। মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকদিন কাটাবো, কিন্তু তোর ঠাকুর সমস্যা যখন ব্যবহার করছি আমি এই মুহূর্তে তোর বাড়িতে চলে যাবো। এই দাঁড়া দাঁড়া, তুই যাচ্ছিস কোথায়? আমার বাড়ি। ওরে, ওদের কোনো দোষ নেই। না, দোষ নেই, তুই জানিস না আমার বলছি। দোষ তো ওদের রক্তে। রক্তে দুধ মানে? এই ব্যাপারটা বুঝবে না। আমাদের 2 রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের ক্ষেত্রে দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা 2 ভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আমাদের 2 ভাইয়ের আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই একই অনুভূতি আমার শরীরের মধ্যেও হয়। ছোটবেলায় পোল্ট্রি একবার জলে পড়েছে, আমাদের পাড়া সমস্ত লোক জল হাঁচা করে পোল্ট্রি খুঁজতেছে, আর আমি ডাঙায় দেখে দেখে দম টেনে পারি না। আরে একই কেল বড় হয়ে গেছি, দাদা বিয়ে করে বৌদির চুম খাচ্ছে, আর আমি না বিয়ে করে তোমার চুম খেয়ে পারি না। শুনলি তো কবিতা, শুনলি? হ্যাঁ শুনলাম। আমি কোন বেলায় সংসার করছি? হ্যাঁ রে, তোর কাছে একটা অনুরোধ করবো, তুই আমার ঠাকুরকে বিয়ে কর। একদম ফালতু কথা বলবে না, একদম। মেয়েটা তো রাজি আছে, নাহলে চুম খাওয়ার পরে যায় না, মানে ব্যাপারটা বুঝতে পারছো? ও মা, যার জন্য করি চুরি সেটাই গলায় ছুরি। তা
কথাটা আমি বলছি নাকি? কি বলি শোন না কবিতা। বল মমতা। তুই আমার ঠাকুরপুকে বিয়ে করে এই বিপদে আমাকে বাঁচা। কি আমি? হ্যাঁ। তোর ঠাকুরপুকে? মমতা তুই বলিস আমার লজ্জা করে। তার মানে তুই রাজি? ওগো! তোমার বান্ধবী কি লাজুকে গো? ঘেটে মতো মেয়ে তো ঘরতে আলোচনা করে গেছে। আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে। তা পছন্দ বা হবে না কেন? আমাদের গোলটের কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁড়াতে নি। কি বলি শোনো না, কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেবো। আর গোলটের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। পথ ক্লিয়ার। কি বলি শোনো না, ওই দেখো রাত হয়ে যাচ্ছে, বাকি রাতটা না দোটা খেয়ে পাশের ঘরে গোপনে কেসটা সেরে নি চলো। হেই যাও। তুমি কি ভাববে আমরা গরিবের ছেলে? তুমি হয়তো জানো না আমরা কোটিপতি বংশের সন্তান। কোটিপতি? হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে। ও মা, ইলিশ মাছের ফিশারি? হ্যাঁ, তুই ফিশারি লাগলেই বুঝতে পারবে। তাই? শুদ্ধ চিতি কাংড়া ভর্তি। এ বাবা। আমি কি বলি শোন, কি? দাদারা বিয়ে থা করে হানিমুন করতে পুরী গেছিল। হ্যাঁ। আমরা বিয়ে থা করে হানিমুন করতে হাই ফাই জায়গায় যাবো। কোথায়? আমরা হানিমুন করতে চলে যাবো রায়দিঘি শ্মশানে। ইমান না। কেন? ওখানে খালি মরি যায়। তা কোথায় যাবে? আমরা যাবো দীঘা। চলো। ও আমার সাধু ঝুমঝুম তারা ঝুমঝুম তারা ঝুমঝুম তারা ঝুমঝুম তারা মনে হয় ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। চকে চকে নীল স্বপ্ন তুমি করে মন নাচি সারা